Hello students, how are you? I hope you are fine. I'm fine too. Okay, at first, please revise our previous class, that is rhymes, head and shoulders. Okay, at first, you please look at me and then join with me. Ready? Okay. Head and shoulders. Knees and toes, knees and toes. Head and shoulders, knees and toes, knees and toes. Eyes and ears, mouth and nose, mouth and nose. Eyes and ears, mouth and nose, mouth and nose. Head and shoulders, knees and toes. Eyes and ears, mouth and nose. Very good. Khubi bhalo hoyeche. Now, please look at the picture. What is it? Yes, it's head. And this? Nose. This? Yeah, very good. Now, please look at this thing. What is it? Do you know? What is it? Yes, it's hair. Again, hair. Again, hair. Very good. Now, please show me on your body. Like this. I'm doing it. Hair. Again, hair. Very good. Now, please, look at this thing. What is it? What is it? Yes, it's finger. Very good. Now, show it on your body, like this. Finger. Do it with me. Finger. Please, ebhabe koro. Finger. Good. Please smile. Good. That is teeth. Do teeth. Again, teeth. Now, please look at this. What is it? What is it? Hand. Now, show it in your body. Like this. Hand. Again, hand. Good. Now, what is it? What is it? Leg. Good. What is it? Leg. Again, what is it? Leg. Good. Now, touch your leg. Okay, good. Now, everyone, please look at the board. Hair. Repeat after me. Hair. H-A-I-R. Hair. Again. H-A-I-R. Hair. Very good. What is it? Yes, finger. Good. Now, repeat after me. F-I-N-G-E-R. Finger. Again. F-I-N-G-E-R. Finger. Very good. Okay, now look at this. What is it? Teeth. Very good. Teeth. T-E-E-T-H. Teeth.
Again, T-E-E-T-H, teeth. Again, T-E-E-T-H, teeth. Good. What is it? Yes, hand. Repeat after me. H-A-N-D. Hand. Again. H-A-N-D. Hand. Again. H-A-N-D. Hand. Good. What is it? Leg. Leg. L-E-G. Again. L-E-G. Again. L-E-G. Leg. Very good. Now students, please look at me. What I am doing? I put my hand on my head. How? Like this. I put my hand on my head. Now you have to do it. Put your hand on your head. I put my hand on my head. Now you put your hand on your head. Good. I touch my mouth. Look at me. I touch my mouth. Mouth. Okay, now touch your mouth. Good. Now I touch my nose. You touch your nose. Touch your nose. Good. I put my hand on my knee. Knee. You know knee? Yes, knee. I put my hand on my knee. Put your hand on your knee. Put your hand on your knee. Good. Now, touch your ear. Touch your ear. I touch my ear. I touch my ear. Again, I touch my ear. Touch your ear. Good. Touch your ear. Very good. Now, touch your toes. Mone ache to? Toes kon gulo? Yes, toes. Toes. Now touch your toes. Good. Now do it with me and repeat after me. Okay? Put your hand on your head. Again. Put your hand on your head. Good. Touch your mouth. Touch your mouth, touch your nose, touch your nose. Very good. Again, put your hand on your head. Touch your mouth, touch your mouth, touch your nose, touch your nose. Very good. Now, again, put your hand on your head. Put your hand on your head. Touch your mouth. Touch your nose. Good. Now, next one. Put your hand on your knee. Put your hand on your knee. Okay. Touch your ear. Touch your ear.
Good. Now, please do it like this. Touch your toes. Touch your toes. Good. Now, the whole rhyme. Do it with me. Put your hand on your head. Touch your mouth. Touch your nose. Put your hand on your teeth. Touch your ear. Touch your toes. Good. Again. Put your hand on your head. Touch your mouth. Touch your nose. Put your hand on your knee. Touch your ear. Touch your toes. Very good. Khubi bhalo hoyeche. Okay, students, please take your pen and notebook. Okay. Ebar ami je kajti korchi ta hocche আমাদের যে ওয়ার্ডগুলো আমরা শিখেছি এ পর্যন্ত সেই ওয়ার্ডগুলোকে আমি একটু অন্যরকম করে লিখব। তার মানে হচ্ছে অ্যালফাবেটগুলোকে আমি এদিক সেদিক করে দেব। তোমরা তোমাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে সেই ওলট পালট অ্যালফাবেটগুলোকে অ্যারেঞ্জ করে নতুন ওয়ার্ড তৈরি করতে হবে। ওকে, now please arrange the letters and form the new word. Okay, I hope you have written it. Okay, now let's check. Okay, what is this? Yes, tumra thiki dhorecho. Eti hocche hair. H A I R. Hair. Good. Now, eta ki hobe tahole? Yes, head. H E A D. Head. Okay. Now, this. এটাকে তোমরা কি লিখেছ? গুড, টিথ, ভেরি গুড, টিথ, টি ই ই টি এইচ, টিথ, গুড, টিথ, ভেরি গুড, দিস ওয়ার্ড, ইয়েস, ইটস ফিঙ্গার. F I N G E R. Finger. Good. Finger. And now that is, yes, it's mouth. M O U T H. Mouth. Good. তোমাদের অন্য ওয়ার্ডগুলো নিশ্চয়ই মনে আছে? তোমরা কিন্তু চাইলে এভাবে বাসায় খেলাটি খেলতে পারো, তোমাদের এই অবসর সময়টি ভালো কেটে যাবে। চলো এবার আমরা রাইমসটি আবার করি। ওকে, লেটস স্টার্ট. Put your hand on your head.
Touch your mouth, touch your nose, put your hand on your knee. Touch your ear, touch your toes. Very good. এবার যে কাজটি করতে হবে এবার হচ্ছে তোমাদের হোমওয়ার্কের পালা। তো হোমওয়ার্কের ক্ষেত্রে তোমরা যে কাজটি করবে, প্রথমে আমরা রাইমসটি ভালো করে প্র্যাকটিস করব বাসায়, এবং তারপর এই রাইমসে আমরা যেই বডি পার্টসগুলো জানলাম সেই বডি পার্টসের নামগুলো আমরা খাতায় লিখবো পুরো পৃষ্ঠা ভরে। ওকে, তো আমাদের এই রাইমসে বডি পার্টস কি কি ছিল? ওকে, লেটস চেক। প্রথমে ছিল পুট ইউর হ্যান্ড, দ্যাট মিন্স হ্যান্ড অন ইউর হ্যাড, তাহলে তোমাকে লিখতে হবে হ্যান্ড হ্যাড। হোমওয়ার্ক, হ্যান্ড had hand had good put your hand on your head তারপর বলেছিলাম touch your mouth, তার মানে এরপরে বডি পার্টটি হচ্ছে mouth। touch your nose put your hand on your knee, okay good, knee তারপর বলেছিলাম touch your ear, good ear, এরপর সবার শেষে বলেছিলাম touch your toes, good toes। Okay, let's check and repeat after me, please. First, hand, hand, head, head, mouth, mouth, nose, nose, knee, knee, ear, ear, toes, toes. Very good. Now it's your homework. You have to write on your notebook, okay? Please stay at home, stay safe. Goodbye. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, তাই না? আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয় ভগ্নাংশে 7 এবং 61 পৃষ্ঠায় যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমাদের এই পাঠে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পাঠে আমরা কি করেছিলাম, ভগ্নাংশে ভাগ করেছিলাম, তাই না? একটি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করেছি, ভগ্নাংশকে ভগ্নাংশ দিয়ে ভাগ করেছি, তাই না? আজকে কিন্তু আমরা এই পাঠটাই আবার একটু দেখব এবং এই ভগ্নাংশের ভাগ ব্যবহার করে আমরা গাণিতিক লিখিত সমস্যা কিভাবে সমাধান করতে পারি সে বিষয়ে আজকে আমরা এই পাঠে জানব। তাহলে চলো আমরা বই খুলে ফেলি। সবাই 7 এবং 61 পৃষ্ঠাটা লক্ষ্য করো, আমরা কি দেখতে পাচ্ছি? 8 ভাগের 7 কে ভাগ করা হয়েছে কত দিয়ে? 4 দিয়ে। তাহলে একটি ভগ্নাংশকে ভাগ করা হয়েছে একটি পূর্ণ সংখ্যা দিয়ে। এবং আরেকটি কি বলেছে? 5 ভাগ 3 ভাগের 2। তার মানে কি? একটি পূর্ণ সংখ্যাকে ভাগ করা হয়েছে একটি ভগ্নাংশ দিয়ে।
চলো এটা কিভাবে করতে হয় আমরা একটু দেখি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথম অঙ্কটি কি ছিল? আট ভাগের সাত, ভাগ কত ছিল? চার। তাহলে এটা আমাদের কি, একটি ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা। এই সমস্যাটি ছাড়া আমাদের আরেকটি সমস্যা ছিল, চলো সেটাও আমরা লিখে ফেলি। কি ছিল? পাঁচ ভাগ তিন ভাগের দুই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ আগেও করেছো, তাই না? কিন্তু দেখো, এখানে পূর্ণ সংখ্যাকে ভাগ আছে ভগ্নাংশ দিয়ে। লক্ষ্য করো, যদি আমাদের পূর্ণ সংখ্যাকে আমরা যদি ভগ্নাংশে রূপান্তর করে নিতে পারি, তাহলে আমাদের ভাগ করতে অনেক সহজ হবে। চলো দেখি এটা কিভাবে করা যায়। প্রথমে এই অঙ্কটি আমরা দেখছি, দেখো আট ভাগের সাত ভাগ। এখন এখানে চার হচ্ছে পূর্ণ সংখ্যা, একে কিভাবে ভগ্নাংশ করা যায় বলো তো? হ্যাঁ, আমরা যদি কোনো পূর্ণ সংখ্যার নিচে হরে এক লিখি, তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। কারণ চারকে যদি আমি এক দিয়ে ভাগ দিই, তাহলে কিন্তু এটা চারই থাকবে, তাই না বন্ধুরা? ঠিক বলেছো। তাহলে দেখো, এর হর এবং লব হয়ে গেছে, এটাও একটি ভগ্নাংশ হয়ে গেল। এর আগে আমরা শিখেছি একটি ভগ্নাংশকে আরেকটি ভগ্নাংশ দিয়ে কিভাবে গুণ করতে হয়। তাহলে প্রথম ভগ্নাংশটি ঠিক থাকবে, তাই না বন্ধুরা? তারপরে কি হবে, ভাগ চিহ্নটা হয়ে যাবে গুণ চিহ্ন, এবং দ্বিতীয় ভগ্নাংশটি হয়ে যাবে বিপরীত ভগ্নাংশ, তাই না? তাহলে আমাদের এখানে লব কত হবে? লব হবে এক, আর হর হবে কত? চার। এখন আমরা একটু লক্ষ্য করব, এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি কিনা। দেখো না, এখানে আমরা কোনো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারছি না। তাহলে কি করব, সাত গুণ এক, এটা আমার হয়ে যাবে লব। তাহলে সাত এক দিয়ে গুণ করলে কত হয় বন্ধুরা? সাত। আর আট গুণ চার কত হবে? বত্রিশ, তাই না? দেখো তাহলে কি করেছি, পূর্ণ সংখ্যাটিকে ভগ্নাংশে রূপান্তর করে নিয়েছি। চলো দেখি এটাও আমরা ওইভাবে করি। তাহলে এখানে আমার প্রথম সংখ্যা কত আছে? পূর্ণ সংখ্যা পাঁচ। তাহলে এটাকে আমরা প্রথমে কি করব, ভগ্নাংশে রূপান্তর করে নেব। পাঁচ হবে আমার লব, আর হর লিখছি এক, কারণ এক দিয়ে যদি আমি পাঁচকে ভাগ করি, ফল কিন্তু পাঁচই থাকবে। এটা কিন্তু এখন ভগ্নাংশ হয়ে গেল। ভাগ তিন ভাগের দুই। তাহলে কি বলেছি, যে প্রথম ভগ্নাংশটা কিন্তু ঠিক থাকবে, ভাগ হয়ে যাবে কি? গুণ চিহ্ন। আর দ্বিতীয় ভগ্নাংশটি হয়ে যাবে বিপরীত ভগ্নাংশ। তাহলে আমার হবে কি? তিন ভাগ দুই। এখন দেখো, আমি এই লব এবং এই লব গুণ করে উপরে লিখব, পাঁচ গুণ তিন। তাহলে পাঁচ গুণ তিন কত হবে বন্ধুরা? ঠিক বলেছো, পনেরো। তাহলে আমরা লিখে ফেলছি পনেরো। এক গুণ দুই কত হবে? দুই। তাহলে এটা কিন্তু উত্তরটা আসছে অপ্রকৃত ভগ্নাংশে। তুমি চাইলে কিন্তু এটাকে মিশ্রও করতে পারো। ঠিক আছে, কি লেখা আছে বন্ধুরা দুই নম্বর গাণিতিক সমস্যাটিতে লক্ষ্য করো বইয়ে। এখানে আছে দুই সমস্ত দুই ভাগের এক ভাগ দুই সমস্ত ছয় ভাগের পাঁচ। কি বন্ধুরা, এই সমস্যাটিতে কি দেখতে পাচ্ছ? ভাগই আছে, কিন্তু এখানে আমার ভগ্নাংশগুলো কি? মিশ্র ভগ্নাংশ। তাহলে যদি মিশ্র ভগ্নাংশ থাকে, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নেওয়া। এবং তোমরা জানো কিভাবে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করতে হয়। কি করতে হবে, পূর্ণ সংখ্যার সাথে আমরা কি করব, হরটি গুণ করব, করে লব যোগ করে লবে লিখব। তাহলে চলো, দুই গুণ দুই চার, আর তার সাথে এক যোগ করলে হবে পাঁচ,
ताहोले पाँच भाग दुई भाग चिन्हटा दिच्छी दुई गुण छय कत हबे दुई गुण छय बारो तार साथे जदि आमी पाँच जोग करे दी बारो आर पाँचे कत हबे ठीक बोलेछो सतेरो ताहोले आम्रा ओपरे लिखछी सतेरो आर लिखछी छय एखन आमादेर एई भाग अंकटा कि आगेर भागेर मतो हये गेलो ना हाँ ठीक बोलेछो एखन किन्तु तोमरा पारबे ताहले चलो प्रथम भग्नांशटा ठीक रेखे आम्रा करे फेली पाँच भाग दुई एटा कि हबे पाँच भाग दुई गुण ए भग्नांशटार कि हबे विपरीत भग्नांश सतर भागे छय एखन आम्रा एकटु लक्ष्य करब जे ए भग्नांशटाके आम्रा लघिष्ट आकार प्रकाश करते पारि किना হ্যাঁ একটু লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে দেখো দুই আছে এখানে ছয় আছে দুই দিয়ে দুইকেও ভাগ করা যাবে আবার ছয়কেও ভাগ করা যাবে তাহলে দুই দিয়ে দুইকে ভাগ করলে কত হবে ফল এক আর দুই দিয়ে ছয়কে ভাগ করলে কত হবে তিন এবার দেখো পাঁচ গুণ তিন কত হয় বন্ধুরা পাঁচ গুণ তিন পনেরো তাহলে আমরা লিখে ফেলি আর এখানে কত আছে এক গুণ সতেরো তাহলে সতেরোকে এক দিয়ে গুণ করলে সতেরো আমাদের উত্তর কত হলো সতেরো ভাগে পনেরো তাই না এরপরে দেখো দুই নং অনুশীলনে আমাদের কিন্তু এরকম আরো কিছু গাণিতিক সমস্যা আছে তোমরা পারবে না নিশ্চয়ই পারবে আমি তোমাদের আরো দুটি অঙ্ক করে দেখাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা ষাট পৃষ্ঠার দুই হিসাব করতে প্রথম অঙ্কটি দেখো কি আছে সাত ভাগ নয় ভাগের পাঁচ তাই না বন্ধুরা একটু আগেই কিন্তু আমরা এমন একটি সমস্যার সমাধান করেছি তাহলে চলো ঠিক একইভাবে আমরা কাজটি করি এই পূর্ণ সংখ্যাটিকে ভগ্নাংশে রূপান্তর করে নিই তাহলে নিচে কত লিখবো ঠিক বলেছো নিচে হবে এক ভাগ নয় ভাগের পাঁচ এবার আমাদের কি কাজ করতে হবে প্রথম ভগ্নাংশটা ঠিক ওইভাবেই লিখব ভাগ চিহ্নটা কি হবে ভাগ চিহ্নটা হয়ে যাবে গুণ চিহ্ন আর পরের ভগ্নাংশটি দ্বিতীয় ভগ্নাংশটি কি হবে বন্ধুরা দ্বিতীয় ভগ্নাংশটি বিপরীত ভগ্নাংশ হবে তাহলে লব এবং হর তাদের জায়গা পরিবর্তন করবে এক নজর দেখে নেই আমাদের এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাচ্ছে কিনা দেখো এটা আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারছি না তাহলে কি করব তাহলে আমরা লব উপরে দুটো লব গুণ করে উপরে লিখব তাহলে সাত গুণ নয় কত হবে তেষট্টি তাই না আর পাঁচ গুণ এক কত হবে পাঁচ তাহলে আমাদের কত আসলো ফল তেষট্টি ভাগ পাঁচ চলো তো দেখি এটা আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দেখাতে পারি কিনা প্রথমে আমরা দেখব এই ঘরটি ছয়ের মধ্যে আমাদের পাঁচ কয়বার আছে একবার ভাজ্য থেকে তিন নামালাম কত হলো তেরো তেরোর মধ্যে পাঁচ আমার কতবার আছে দুইবার শিক্ষার্থী বন্ধুরা দেখলে তো তেষট্টির মধ্যে পাঁচ আছে আমাদের কত বারো বার তাহলে আমরা কিন্তু এটা এভাবেও লিখতে পারি দেখো বারো সমস্ত পাঁচ ভাগের তিন তুমি যদি এইভাবেও উত্তরটি লেখো তাও হবে আবার যদি তুমি মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দাও তাহলেও কিন্তু তোমার উত্তর হবে চলো আমরা আরেকটি সমস্যার সমাধান করি শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের সাত পৃষ্ঠায় সাত নম্বর অঙ্কটি কি আছে সাত নম্বর অঙ্কটি আছে তিন সমস্ত তিন ভাগের দুই তিন সমস্ত তিন ভাগের দুই তারপরে কি আছে ভাগ এক সমস্ত ছয়ের এক এক সমস্ত ছয় ভাগের এক তাহলে এরকম অঙ্ক কিন্তু আমরা আর একটি করেছিলাম মনে আছে তোমাদের
দুটোই কিন্তু মিশ্র ভগ্নাংশ। তাহলে প্রথম কাজ কি হবে আমাদের? মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নেওয়া। চলো, তিন গুণ তিন কত? নয়। নয় আর দুই এগারো। তাহলে আমাদের লব হবে এগারো। এগারো ভাগ তিন ভাগ ছয় গুণ এক ছয়, আর একে সাত। তাহলে সাত ভাগ ছয়। লক্ষ্য করো বন্ধুরা, আমাদের প্রথম ভগ্নাংশটা কি কিন্তু ঠিক থাকবে। তাহলে আমরা লিখে ফেলি এগারো ভাগ তিন। ভাগ চিহ্নটা কি হবে বন্ধুরা? হ্যাঁ ঠিক বলেছ, গুণ হয়ে যাবে। লিখি গুণ, এবং এই যে সাত ভাগ ছয় এটার বিপরীত ভগ্নাংশ, তাহলে কত হবে? সাত ভাগের ছয়। এখন আমরা কি করব, একটু লক্ষ্য করব যে এটা আমরা লঘিষ্ঠ করতে পারি কিনা। দেখ তো, তিন আর ছয় আমরা তিন দিয়ে ভাগ করতে পারি কিনা? হ্যাঁ ঠিক বলেছ। তাহলে তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই। তাহলে আমাদের উপরে কত হলো? এগারো গুণ দুই কত হবে বন্ধুরা? লব বাইশ, তাই না? তাহলে বাইশ ভাগ সাত, এক গুণ করলে সাত। আবার কিন্তু সেই অপ্রকৃত ভগ্নাংশ হলো। চলো এটাকেও আমরা মিশ্র করে ফেলি। বাইশের মধ্যে সাত কতবার আছে বন্ধুরা? সাতের ঘরে নামতাটা একবার মনে করো, তিন সাতে কত হয়? একুশ, ঠিক বলেছ। তাহলে তিন সাতে একুশ। তাহলে আমাদের উত্তর কত হবে? তিন সমস্ত সাত ভাগে এক। কি পারবে না তোমরা? নিশ্চয়ই পারবে। এবার একটু লক্ষ্য করো, তিন নম্বরে তিনটি আছে ভগ্নাংশ, একটি ভাগ দিয়ে একটি গুণ দিয়ে। চলো এটা কিভাবে সমাধান করতে হয় আমরা একটু দেখে আসি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের ষাট পৃষ্ঠায় তিন নম্বর যে অঙ্কটি আছে আমরা একটু লক্ষ্য করি, সমস্যাটি কি লেখা আছে দেখো। চার ভাগে তিন ভাগ ছয় ভাগ পাঁচ গুণ পাঁচ ভাগের এক, তাই না বন্ধুরা? এই গাণিতিক সমস্যাটির মধ্যে আমাদের ভাগ আছে আবার গুণও আছে। এখন কি করবে বলো তো? হ্যাঁ, আমরা ভাগ চিহ্নটিকে গুণ চিহ্ন করে পরের ভগ্নাংশটিকে আমরা কি করব, বিপরীত ভগ্নাংশে রূপান্তর করে নেব। চলো আমরা লিখে ফেলি চার ভাগ তিন। তাহলে এই চিহ্নটা কি হবে বন্ধুরা? হ্যাঁ ঠিক বলেছ, গুণ। এবার এই ভগ্নাংশটার কি হবে? হ্যাঁ ঠিক বলেছ, বিপরীত ভগ্নাংশ। তাহলে কি হবে? ছয় ভাগে পাঁচ গুণ পাঁচ ভাগের এক। কি বন্ধুরা, তিনটি ভগ্নাংশ দিয়ে, তাই না? এখন দেখো এই ভগ্নাংশটিকে আমরা কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি কিনা, বা করা যাবে কিনা। হ্যাঁ ঠিক বলেছ, অবশ্যই যাবে। দেখো এখানে পাঁচ, এখানে পাঁচ, এ দুটো আমরা কিন্তু পাঁচ দিয়ে ভাগ করতে পারি। তাহলে এই এই পাঁচটিকে পাঁচ দিয়ে ভাগ করলে আমাদের কত হবে? এক। এই পাঁচটিকে ভাগ করলে কত হবে? এক, তাই না? আবার দেখো এখানে তিন আছে, এখানে ছয় আছে, কত দিয়ে ভাগ করা যাবে? তিন দিয়ে। তাহলে তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই। আর কি ছোট করা যায় না? আর যাবে না। তাহলে এবার আমরা কি করব দেখো, লব এখানে এক, এখানে এক, এখানে এক, এক গুণ এক গুণ এক। তাহলে এক গুণ করলে কত হবে আমাদের? একই হবে, তাই না? তাহলে আমরা লবে লিখব এক। এবং হরে আছে এখানে চার গুণ দুই, চার গুণ দুই কত? আট। আট গুণ এক, তাহলে আট এককে কত হবে বন্ধুরা? আট। তাহলে আট লিখব আমরা হরে, তাই না? তাহলে আমাদের চলে আসলো কত? আট ভাগের এক। সোজা না বন্ধুরা? এরকম সমস্যা থাকলে তোমরা নিশ্চয়ই সমাধান করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর আগে যে সমস্যাটি সমাধান করলাম দেখো, সেখানে এই কথাটি কিন্তু আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। যখন একটি ভগ্নাংশের হিসেবে গুণ এবং ভাগ উভয়ই থাকে, তখন আমরা ভাগকে গুণে পরিবর্তন করে সমাধান করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা খুব ভালো করে লক্ষ্য করো, যখন একটি ভগ্নাংশের হিসাবে গুণ এবং ভাগ উভয়ই থাকে, যদি গুণ
এবং ভাগ দুটো প্রতীকই থাকে, তাহলে আমরা কি করব? আমরা ভাগ প্রতীকটিকে গুণে পরিবর্তন করে সমাধান করতে পারব। এর আগে অঙ্কটিতে আমরা সেটা করেছি, তাই না? এবং তোমাদের 60 পৃষ্ঠায় দেখো এই কথাটি কিন্তু সুন্দরভাবে লেখা আছে। চলো এবার আমরা 61 পৃষ্ঠায় যাই। শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা 61 পৃষ্ঠা খুলেছ। দেখো ওখানে যে হিসাব করো আছে তিনে, ঠিক এই রকম তিনটি ভগ্নাংশ দিয়ে আছে। চলো তোমাদের আমি আরেকটি করে দেখাচ্ছি। এক নম্বরটি লক্ষ্য করো বন্ধুরা, কি আছে? 3/2 গুণ 8/1 ভাগ 9/7। যদি আমাদের এরকম গাণিতিক বাক্যে গুণ এবং ভাগ থাকে, তাহলে আমরা ভাগটিকে কি করব? গুণ গুণে রূপান্তর করে নেব এবং পরের ভগ্নাংশটিকে বিপরীত ভগ্নাংশ করে নেব। চলো আমরা কাজটি করে ফেলি। 3/2 গুণ 8/1, তাহলে এই ভাগ চিহ্নটাকে এবার কি করব? গুণ চিহ্ন, এবং পরের ভগ্নাংশটিকে বিপরীত ভগ্নাংশ করে নেব, তাই না? তাহলে কি হবে? 9/7। এবার লক্ষ্য করো তো, আমরা কি এই ভগ্নাংশটিকে ছোট করতে পারি কিনা? হ্যাঁ, করা যাবে। লক্ষ্য করো, এই 3 এবং এই 9 আমরা কি করতে পারি? 3 দিয়ে ভাগ করতে পারি। 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 3 দিয়ে 9কে ভাগ করলে 3। এই 2 এবং এই 8কে দেখো তো বন্ধুরা কত দিয়ে ভাগ করা যাবে? 2 দিয়ে। তাহলে চলো আমরা ভাগ করে ফেলি। 2 দিয়ে ভাগ করলে 4। আর কি করা যাবে? না, আর যাবে না। তাহলে চলো আমরা লিখে ফেলি, 1 × 1 × 3। তাহলে 1 × 1 = 1, 1 দিয়ে 3কে গুণ করলে কত হবে? 3। আর নিচে কত দেখো? 1 × 4, 4কে 1 দিয়ে গুণ করলে 4 হয়, আর 4কে 7 দিয়ে গুণ করলে কত হবে? 4 × 7 = 28। তাহলে আমরা কিন্তু এই ফলটি পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা কিন্তু 60 পৃষ্ঠায় যে 2 নং অনুশীলনীর কয়েকটি হিসাব তোমাদের করে দেখিয়েছি, তাই না? তোমরা কিন্তু 2, 4, 5, 6 এই 4টি করবে। এবং 3 নং অনুশীলনে যে হিসাবগুলো আমরা করে দেখিয়েছি, 3টি করেছিল ভাগ এবং গুণের, সেখান থেকে করবে 2 নম্বর এবং 3 নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু বাড়ির কাজটি অবশ্যই সুন্দর করে খাতায় করে রাখবে, এবং স্কুল খোলার পরে তুমি কিন্তু তোমার বিষয় শিক্ষককে অবশ্যই বাড়ির কাজটি দেখাতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? তাহলে ভালো থেকো, সুন্দর থেকো, সবাইকে আজকে এই পর্যন্তই ধন্যবাদ সবাইকে।